নমস্কার, আসানসোল চর্যাপদে নিবেদন পাঁচ কবি ও শিশুকণ্ঠ। শিশির শুম্ভ অজিতে সুপল বাদল সরকারের পথে বারে বারে দিয়ে সজাব উঠে দাঁড়ায় চর্যাপদ দিবারাত্রির কাপলেখে চর্যাপদ নাট্যমেলা সেমিনারে চর্যাপদ। কবি সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা বাংলাদেশ। কোন দেশেতে তরু লতা সকল দেশে চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে ধরতে হয় দুর্বা কোমল, কোথায় ফলে সোনায় ফসল বাংলারে। কোন ভাষা মরমে পশি আপুল করি তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে। সে আমাদের বাংলাদেশ আমাদেরই বাংলারে, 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 আমাদেরই বাংলারে, আমাদেরই বাংলারে, আমাদেরই বাংলারে, আমাদেরই বাংলারে। কবি সুকুমার রায়ের কবিতা ছাগলের কি গজায় দানা, একদিন তার ছাতের পরে ছাত কোথায় টিনের ঘরে, বাগানের কুড়ে মালি মালি নয় তো মেহের আলী, মনের সাথে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ, না বাপু খেচে গেছি, আচ্ছা বলো চুপ করেছি, এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরলো সে তার ঝুটির গোড়া, কোথায় ঝুটি টাক যে ভরা, লক্ষ্মী ছাড়া মুখ ঘটে কি, ধরবো ঠেসে টুটির পরে পিটবো তোমার মুন্ড ধরে, কথার ওপর কেবল কথা এখন বাপু পালা কোথা। কবি সুকুমার রায়ের কবিতা বাবুরাম সাপুরে। কোথায় যাস বাপুরে, আর বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই, ছোটে না কো হাঁটে না কাউকে সে কাটে না, করে না কো ফুস ফাস মারে না কো ঢুস ঠাস, নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত, সেই সাপ জানত গোটা দুই আনত তেলের কান্না। খুকু ও খোকা অন্য সম্পর্ক নাই, তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যে সব পুরো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি পাটের আরো ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি তার বেলা, চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা অফিস ঘর চেয়ার টেবিল দেয়াল গরিব পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা, যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান অশ্ব উট ভাগা ভাগের ভাঙা ভাঙে চলছে যেন হরি লুট তার বেলা, তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা, তার বেলা কবিতা কাজলা দিদি। কবি যতীন্দ্র মোহন বাগচি। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আবার শোলক বলা কাজলা দিদি কই, পুকুর পাড়ে লেবুর তলে থোকায় থোকায় জনাক জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মা গো আমার কোলের কাছে
কাজলা দিদি কই? সেদিন হতে কেন মা আর দিদি রে না ডাকো? দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো? খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মা আর দিদি আসে ডাকো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বল মা দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে? ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারা সিনেমা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে, উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল? বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মা গো আমার কাজলা দিদি কই? লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝিরাতে সবে সারে, ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত্রি হলো মা গো আমার কাজলা দিদি কই? কবি দ্বিজেন্দ্রলাল রায়ের কবিতা বঙ্গ আমার জননী আমার, বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার আমার দেশ, কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর লক্ষ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মরিল বেশ, সপ্ত কোটি সন্তান যার নামে উঠছে আমার দেশ। উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মুখ্য দ্বার, আজিও জুড়িয়া অর্থ জগত ভক্তি প্রণত চরণে যার। অশোক যাহার কীর্তি চাইল গান্ধার হতে জলধি শেষ, তুই কিনা মাগো তাদের জননী, তুই কিনা মাগো তাদের দেশ। একদা যাহার বিজয় সেনানি হারায় লঙ্কা পড়িল যায়, একদা যাহার অর্ণব প্রমিল ভারত সাগর ময়। সন্তান যার তিব্বত চীন জাপানে কঠিল উপনিবেশ, তার কিনা ধুলায় আসন, তার কিনা এই ছিন্ন বেশ। উদিল যেখানে মুরজ মন্ত্রে নিমায় কণ্ঠে মধুর গান, ন্যায়ের বিধান দিল রঘুমণি চণ্ডী দাস সেটা গাইল গান। যুদ্ধ করিল প্রতাপাদিত্য তুই তোমা সেই ধন্য দেশ, ধন্য আমরা যদি এসে থাকে তাদের রক্ত লেশ। যদিও মা তুলি গোয়াল ঘিরে আছে আজ হাজার বোন, কেকে যাবে নেই নবীন গরিমা খাদিকে আবার লড়াবে তোর। আমরা বুঝাবো মা তোর দৈন মানুষ আমরা রই তোমে, দেবী আমার সাধনা আমার স্বর্গ আমার আমার দেশ। কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ, সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, কিসের দুঃখ কিসের দৈন কিসের লজ্জা কিসের ক্লেশ, সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ, সপ্ত কোটি মিলিত কণ্ঠে ডাকে যখন আমার দেশ। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই ছোটদের চর্যা পদের চর্যা পদীয় শেষে খাবে স্যাটেলাইট মেকআপে স্পিরিট নামের গন্ধ, কমেডি ট্র্যাজেডি হ্যামাশিয়ায় নাটকীয় দ্বন্দ্ব, তৃপ্তি বিনোদিনী তারা সুন্দরী কে আশোভাদের পথে, খোকা খোকো পাগলা দাসুর চর্যাপদ, দেশে দেশে মুক্ত ধারা চর্যাপদ, নানা রঙের বিন্দু নিয়ে যায় চর্যাপদ, কর্মশালা কবি মোড়া চর্যাপদ, বারে বারে থিয়েটারে চর্যাপদ, হেরে গিয়ে উঠে দাঁড়ায় চর্যাপদ, দিবারাত্রির কপলে কে চর্যাপদ।